মেসেঞ্জার রিংটোন বা এসএমএস রিংটোন এগুলো কীভাবে চেঞ্জ করবেন সেই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো দিবেন, কাজে আসবে। মেসেঞ্জারের রিংটোনগুলো চেঞ্জ করার জন্য আপনাকে মেসেঞ্জারে চলে যেতে হবে। মেসেঞ্জারে যাওয়ার পর থ্রি ডট মোডে ক্লিক করবেন। থ্রি ডট মোডে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে রিংটোন, তো এটা চেঞ্জ করতে পারবেন। আবার এখানে নোটিফিকেশন অফ করতে পারবেন, এখানেও নোটিফিকেশন অন করতে পারেন এবং কি নিউ ফ্রেন্ড নোটিফিকেশন এটা চালু করে দিতে পারবেন। তারপরে ভাইব্রেশন অন করতে পারবেন, সাউন্ড অ্যাপ ইন সাউন্ড, তো এটাতে আপনার ক্লিক করতে পারবেন। আবার গ্রুপ ইন অ্যান্ড্রয়েড অটো, তো এটাতে ক্লিক না করে ভালো আপনার রিংটোনটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন।